বন্ধুরা আকাশ থেকে একটি দুধ নেমে আসে আর দেখতেছে দুধটা কার সাথে কার বিচ্ছিন্ন আছে। বিচ্ছিন্ন জোড়া লাগাতে এই দুধটা আসা, এই দুধটার কাছে সবার ভেতর ভালোবাসা তৈরি করা। কার মনে কি আছিল বা কার মনে কি ভাবছিল সবকিছু এই দুধটা দেখতে পারতো, আর এই দুধটা সবকিছু সমাধান করে দিত আর সবার ভেতর ভালোবাসা পয়দা করতো। দুধটা একদিন একটি মেয়ের জন্য কেক তৈরি করছিল, ওই কেকটা অন্য কেউ এসে খাবলা দিয়ে ধরে, কারণ তার আর সহ্য হচ্ছিল না। মেয়েটা কান্না করে ফেলে এত সুন্দর কেক না খাওয়ার জন্য। এই সমাধানটাও ছিল দুধের কাছে। দুধটার যেখানে রাগ করার কথা কিন্তু সেখানে সে একটা নতুন কেক বানায়, আর যে খেয়ে ফেলছে তাকে অনেক কেক দেয়। এই খুশিতে লাইক সাবস্ক্রাইব করে ফেলো দুধটার জন্য।